আগে লেলা চোখা কি বলছে শোনো, তারপর আমি কিছু বলছি। নগরের রানী বেলডাঙ্গার মালেকা খাতুন। নগরের রানীর লেগে বলছে, শুন তোর নাম আছে, তোর দাম নাই, তুই যদি এই রোস্টিং এ হেরি যাই তাহলে তোর লেগে একটা বিশাল ধরনের ধরো রোস্ট করবো আমি, বুঝলি? তা তোর ফ্রেন্ডটাকে বল, তারা কমেন্ট করো, আর মালেকা যারা ফ্রেন্ড আছে তারা লাইক করো, বুঝছো? চল নিকাল খান কি ওদের মাথায় নেই রোড না, তুই পরে আছিস লুঙ্গি আর তুই নিজেকে ভাবি বহুত বড় রোস্টার। তো তিনকো থাক, আমি বলবো না, আমার বন্ধু কি